হ্যালো গাইজ, আমি রাফিউল, আপনারা দেখছেন এসকে রাফিউল। তো আজকে আমি আপনাদের জন্য নতুন যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি কোনো বাইকের রিভিউ না। এই যে দেখতে পাচ্ছেন আমার এক পাশে আছে টিভিএস অ্যাপাচি RTR 4V BS6 160 এবং এক পাশে আছে হিরো অ্যাচিভার 150। এই দুটোর মধ্যে ইঞ্জিনের পাওয়ার টেস্ট করবো। এটি আমি দুটি রাউন্ডে করবো। প্রথম রাউন্ড হবে অ্যাচিভার চালাবে লিটন ভাই এবং অ্যাপাচি চালাবো আমি। প্রথম রাউন্ড যখন কমপ্লিট হয়ে যাবে সেকেন্ড রাউন্ডে লিটন ভাই চালাবে অ্যাপাচি এবং আমি চালাবো অ্যাচিভার। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখতে থাকুন। লাস্ট ফলাফল কি হবে আমরা এখন পর্যন্ত বলতে পারবো না, তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আমরা দড়িটি আগে দুটো বাইকে বেঁধে নেব। এখন আমরা লিটন ভাই বেঁধে দেবে। তো ভাই শুরু করো বাঁধা তাড়াতাড়ি। এটাতে কিন্তু আমরা কোনো হেলমেট বা কোনো সেফটি গিয়ার ব্যবহার করছি না। এটা কোনো আমাদের এক্সপিরিয়েন্স নাই। পরবর্তীকালে হয়তো আমরা যদি দেখা যায় যে এটা অসুবিধা হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সেফটি গিয়ার ব্যবহার করবো। তো এটা ফার্স্ট টাইম যে হেলমেট ব্যবহার করছি না। এই দেখতে পাচ্ছেন রাইডার লিটন ভাই। এখন আমরা ভিডিওতে সরাসরি মানে আমাদের দড়ি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে খুবই একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। যে পিছনে দেখতে পাচ্ছেন ওখানে ওই পাশে একটা কমেডি ভিডিও চলছে, ওটারও ভিডিও আমি আপনাদের এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিও কমেডিটা দেখে নেবেন। এখন আমরা পুরোপুরি রেডি। এই যে দেখতে পাচ্ছেন আমিও রেডি, ওই পাশে দেখতে পাচ্ছেন লিটনও রেডি। তো এখন আমরা ভিডিওটি শুরু করব এবং এখন আমরা যে কম্পিটিশন সেটাই আমরা এখন করতে চলেছি। তো তার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক করে নিন। তা না হলে আপনারা ভুলেই যাবেন যে আপনারা সাবস্ক্রাইব বা লাইক করেনি। তো তাড়াতাড়ি কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, আমরা ভিডিওটি এখন শুরু করি। তো গাইজ আপনারা দেখতে পেলেন আমাদের ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে গেল। ফার্স্ট রাউন্ডে কিন্তু কোনো হার জিত হয়নি, দুটো বাইকই সমান, মানে দুটো বাইকই ঠিকঠাক একই পারফরমেন্স করলে। তো এখন আমরা সেকেন্ড রাউন্ডের জন্য আগে যাব এবং সেকেন্ড রাউন্ডে আমরা ড্রাইভার চেঞ্জ করবো। যে দেখতে পাচ্ছেন অ্যাপাচি চালাবে আর লিটন ভাই আর অ্যাচিভার চালাবো আমি। তো দেখা যাক এবার কি হচ্ছে লাস্ট ফলাফল। আপনারা ফাইনাল রাউন্ড এবং ফার্স্ট রাউন্ড দুটোই দেখতে পেলেন। দুটোতে কিন্তু আগে শকিং রেজাল্ট, মানে কোনো গাড়ি কিন্তু যেটা হলো না। তো এই দুটো গাড়ির কিন্তু পাওয়ার, মানে ওটা যে 150 বলে যে পাওয়ার কম, তা সেটা কিন্তু মোটেও না। খুব ভালো পারফরমেন্স করলো লিটন ভাই, কিন্তু দুটো চালিয়ে দেখলো। ভাই কিছু বলো। আমি তো দেখলাম দুটোই সমান আছে মোটামুটি, কম বেশি, মানে কম বেশি একটু না কোনো পার্থক্য বোঝা গেল না। দুটোতে কিন্তু খুব ভালো পারফরমেন্স করলো। তো আমরা কিন্তু খুবই আনন্দ পেয়েছি এবং আপনারা কেমন আনন্দ পেয়েছেন সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আবারও বলছি আপনাদের সুন্দর হাতে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে হয়তো আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তো সাবস্ক্রাইবটা আগে করে নিন। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু নেক্সট ভিডিও আসছে, তো সেটিও দেখতে পাবেন। সেটির জন্য আপনারা অপেক্ষা করুন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।